বন্ধুরা, এখানে একটি মেয়ে খেলতে খেলতে গাড়ির নিচে চলে যায়। আর তখন মেয়েটির মা এসে গাড়িতে উঠতে চায়, তখন একটি কুকুর এসে তাকে বাধা দেয়। কিন্তু শেষ পর্যন্ত কুকুরটি তাকে আটকাতে পারে নাই, সে গাড়িতে উঠে যায়। আর তারপর তার মা গাড়িটি স্টার্ট দেয়। তারপর কুকুরটি তার গাড়ির সামনে এসে দাঁড়ায় আর তাকে গাড়িটি চালাতে দেয় না। বন্ধুরা, তারপর কি হলো সেটি দেখার আগে তোমরা যদি এই দুজনকে চিনে থাকো তাহলে লাইক করে কমেন্ট করো। তো তারপর মেয়েটির মা গাড়ি থেকে নেমে আসে আর কুকুরটিকে লাথি মারে। তারপর মেয়েটির মা দেখতে পায় তার মেয়ে গাড়ির নিচে খেলাধুলা করছে। আর তখন সে দৌড়ে গিয়ে তার মেয়েকে উদ্ধার করে এবং সেখান থেকে বের করে নিয়ে আসে। তারপর মেয়েটির মা ভুল বুঝতে পারে আর কুকুরটির কাছে ক্ষমা চায়।